হ্যালো, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা রিভিউ করবো হচ্ছে দ্যাট টাইম আই রিইনকার্নেটেড অ্যাজ এ স্লাইম। তো এই এনিমিতে কি হয়, এই এনিমিতে তার আরেকটা ওয়ার্ল্ডে আবার রিবর্ন হয় স্লাইম হিসেবে। তারপর সে ওই স্লাইম হইয়া একটা মানুষের রূপ নেয় এবং তারপর ধীরে ধীরে নিজের পাওয়ার আপ করে। তো জিরো টু আস্তে আস্তে কীভাবে অনেক পাওয়ারফুল হয়, জিরো টু হিরো হয়, এই জার্নিটা দেখে তোমাদের অনেক ভালো লাগবে এবং এটা একটা ইসাকাই টাইপের এনিমি।